আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পাশে। আমি মূলত একজন বকনা গরুর ব্যবসায়ী, তবে আজকে আমি বকনার পাশাপাশি বর্ডার ক্রস করা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো দর্শককে। আচ্ছা, তো সাগর ভাই চলুন দেরি না করে আমরা ষাঁড় বাচ্চাগুলি দর্শকদের দেখাই। অবশ্যই চলুন। সাগর ভাই, শুরুতে দেখছি বকনা, এটা 1 নম্বর বকনা। এটা জাতমান বয়সটা বিস্তারিত বা দামটা কিভাবে রাখছেন? আমি এই বাচ্চাটার হলো বয়স আছে আপনার 6-6.5 মাস। এটা একটা নেপালিয়ান গির জাতের বকনা, বুঝতে পারলেন? চামড়া খুবই পাতলা আছে এবং সম্পূর্ণ সুস্থ। দর্শক দেখলেই বুঝতে পারবে খানিয়ালা। এখানে 2টা নেপালিয়ান গিরের আমি একটা জোড়া রাখছি, বুঝতে পারলেন? মোটে গরু দেখাবো আমি 11টা, সবগুলোই বর্ডার ক্রস করা। এগুলো সচরাচর আমার দেশে বা আশপাশের জেলাতে পাওয়া যায় না। দর্শকের এইগুলো কম বেশি সবাই জানে যে আমরা এইগুলো বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা, ঠিক আছে? আপনি এইগুলো এটার বান দেখান, যে গরুর থেকে গরুর বানই মনে হচ্ছে বড়, ঠিক আছে? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছে। এই বাচ্চাটার বয়স 6 থেকে 6.5 মাস। তাহলে 1 নম্বর এটা বয়সটা হবে 6 থেকে 6.5 মাস। আর জুরাই রাখছি 2টা, যেহেতু এটারে দেখেন কান মানছি কোন নেপালিয়া গিরের যে কানগুলো, এগুলো দেখলেই বৈশিষ্ট্য। আর মাথাটা একটু রাউন্ড হয়, ঠিক আছে? তাহলে দামটা কিভাবে এই 2টা জোড়া রাখছি ভাই। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা। আমরা 2 নম্বর বকনা দেব, তারপর দামটা জানবো অবশ্যই। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। 2 নম্বরও সুন্দর একটা বকনা। এটাও নেপালিয়ান গির ভাই। এটাও নেপালিয়ান গির। হ্যাঁ, এটাও নেপালিয়ান গির। ঝুলমুল সব সুন্দর আছে। বাঁধা তো এভাবে দেখানো যায় না, চামড়া টামড়া পাতলা আছে। এটার বয়স আছে 8 মাসের মতো, ঠিক আছে? এটার বানতলাগুলো দেখান, 4টা বানি আছে এবং হ্যাঁ, মাজা টাজাও দেখেন ভালো আছে। এই সাইড থেকে একটু দেখান, কানগুলো দেখেন যে পিছনের দিকে আছে এবং চুক্কা চিকন, যেগুলো তেজপাতার মতো হয়, ঠিক আছে? এই নেপালিয়ান বা গিরের কানগুলো তেজপাতার মতন হয়। আপনি দেখান, এটার বয়স আছে 8 মাসের মতো। তো বন্ধুরা দেখলেন এটা আপনারা 2 নম্বর বকনা। জি সাগর ভাই, তাহলে 1 নম্বর আর 2 নম্বর এই 2টা বকনা বাচ্চার দামটা কেমন রাখছেন? এই 2টা যদি কোনো দর্শক পছন্দ করে, তাহলে এই 2টার আমি জোড়ায় দাম রাখছি 95,000 টাকা। দর্শক, আমার এই দাম জাত কোয়ালিটি আরো 5 জন ভাই দিচ্ছে, তাদের সাথে মিলাই যদি পছন্দ হয় তাহলে ওনারা আমার থেকে নিবে। এত কম রেটে যদি কোনো জায়গায় পাই, মানে হাটঘাটে গেলে এই বাচ্চা এই রেটে পাবে না, আমি যে রেট আজকে দিচ্ছি। অনেকদিন পরে আবার এই শাহিওয়াল দিয়ে কারবার করতেছি, তো এই জন্য একটু চিপ রেট, মানে দর্শক যদি নেয়। সাগর ভাই, তারপরে এই পাশে এটা 3 নাম্বার, এটা জাতমান বয়স। এখানে 3টা 100 বিটের শাহিওয়াল বকনা রাখছি, যেমন কালার তেমন শরীর, সম্পূর্ণ সুস্থ, নাভি কম্বল সব, মানে 100তে 100। 100 শাহিওয়াল কাকে বলে এইগুলো দেখলে মানুষ বুঝবে যে হ্যাঁ, এগুলো হলো 100 শাহিওয়াল। একদমে খয়েরি কালার, টকটকা লাল। দেখেন আপনি বয়সটা কেমন হবে? বয়স এগুলো আছে 10 মাসের মতো একটা বাচ্চা, একটা 8 মাস প্লাস, একটা এরকম 2টা, মানে গড় এভারেজে 9 মাসের মতো করে আছে। হ্যাঁ, উলন পালন অবশ্যই দেখাবো, একবার না। এ দেখেন বান 4টা আছে, দেখছেন? ঠিক আছে, নিপল 4টা। আর শাহিওয়াল গরুর বান নিপুলগুলো আল্লাহর রহমতে মাশাআল্লাহ এগুলো সুন্দর হয়। এই বাচ্চাটা দেখছেন? বন্ধুরা দেখলেন এটা আপনারা 3 নম্বর। হ্যাঁ, এটা কি লটে রাখছেন? হ্যাঁ, এখানে 3টার একটা লট রাখছি। বন্ধুরা চলুন আমরা পরবর্তী 4 নম্বরটা দেখি। দেখেন তারপর দেখছেন 4 নম্বর কত কোয়ালিটি ফুল, দেখছেন? মানে কারোর থেকে কেউ কম না, 100 দেখছেন। এটার বয়সটা কেমন হবে? এইটার বয়স 8-8.5 মাসের মতো। দেখেন 4টা বানি আছে। আচ্ছা, নিপল ঠিক আছে 4টা, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ, মাজা টাজাও খুবই সুন্দর আছে। 4 নম্বর শাহিওয়াল বকনা। হ্যাঁ, 4 নম্বর শাহিওয়াল বকনা। তারপর দেখছেন এটা 5 নম্বর শাহিওয়াল বকনা। এটাও 100 বিটের একটা শাহিওয়াল। আপনি নাভি কম্বল ডাবল নাভি দেখেন, মাথায় একটা সুন্দর সাদা র্যাক আছে, যেটা গরুটাকে আরো বেশি আকর্ষণীয় করছে এবং ভালো লাগতেছে, বুঝতে পারলেন? সম্পূর্ণ সুস্থ সবল, মাথা কত সুন্দর, দেখছেন? এটা একটু বয়সও আছে। হ্যাঁ, এটা 10 প্লাস বয়স। ওলান পালানটা দেখি ভাই। এই দেখেন 4টা বানি আছে, কত সুন্দর আছে, ঠিক আছে? দেখছেন? বন্ধুরা দেখলেন এটা আপনারা 5 নম্বর শাহিওয়াল বকনা। এই 3, 4, 5 আমি একটা লট রাখছি। সাগর ভাই 3, 4, 5 এই 3টা বকনা বাচ্চা একসঙ্গে লটে কেমন দাম রাখছেন? এটা 65,000 টাকা চাওয়া, হালকা কম বেশি আছে এই 3টার মধ্যে। তো বন্ধুরা শুনলেন 3, 4, 5 এই 3টা
বকনা বাচ্চা 65,000 টাকা দাম সহ। 65,000 টাকা করে পিস পড়বে একসঙ্গে লটে নিলে। জি বন্ধুরা এখানে দেখছেন আপনারা ষাঁড় বাচ্চা, এখানে 6টা ষাঁড় রাখছি, 6টার একটা লট করছি, মানে সিরিয়ালের 6, আমার গরুরও 6, মানে লটেরও 6-এর প্রথমটা, বুঝতে পারলেন? 6টা গরুর লটের সিরিয়ালের 6 প্রথমটা। নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা নেপালিয়ান গির ষাঁড়। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, মাথাটা দেখেন, কান দেখেন। হ্যাঁ, নাভি দেখাবেন, শুধু এই গরুর নাভি আর কম্বল, তাহলেই দর্শক বুঝে যাবে যে এগুলো 100-100। যেটা নাভি নাই ওইটা দেশির করজ, বুঝতে পারলেন? আর যেগুলো ঝুলানো নাভি, সুন্দর নাভি, কম্বল ভালো, এইগুলো কারো বাপের দিন নাই যে বলা যে এটা করজ জাত বা হ্যান ত্যান 717। ঠিক আছে, বয়স এগুলো সব 6 থেকে 7 মাস, 6টারই বয়স একই, হাইট ওয়েট সব একই রকম। কোনো দর্শকের যদি ভিডিও কলে দেখি পছন্দ হয়, তাহলে আমি মেজারমেন্ট টেপ দিয়ে মাইপে ওনাকে দিব, যাতে আগে তিতি পরে মিষ্টি। বাড়ির যা কবি যে ভাই দেখলাম হাতি, বাড়িতে আসলো ঘোড়া, ঠিক আছে, ছোট বড় না, আমি ফিতা দিয়ে মাইপে দিব দরকার হয় ওনাকে। দামটা একবার লাস্টে দিবেন। লাস্টে বলে কি 58,000 টাকা পিস রাখছি। তো বন্ধুরা আপনারা শুনলেন যে ষাঁড় বাচ্চার লটটা রাখছেন 58,000 টাকা করে, একসঙ্গে লটে নিলে দাম। হ্যাঁ, আর সিঙ্গেল নিলে কথা বলে নিতে হবে দাম। সিঙ্গেল নিলে হ্যাঁ অবশ্যই কথা বলে নিতে হবে, তবে আমার 6টা বাচ্চাই আমার বিশ্বাস যে কোনো একজন ভাই নিবে। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন আপনারা সিরিয়ালের প্রথম বাচ্চাটা 6টার, এটা 6 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ 6 নম্বর ষাঁড় বাচ্চা, লটের দাম 58,000। 58,000 টাকা। দেখছেন 7 নম্বর ষাঁড় বাচ্চা, এটা জাতমান বয়সটা বিস্তারিত হয় ভাই সবগুলোই সাইওয়াল, মানে বলার আর কিছু নাই, আপনি শুধু নাভি কম্বল দেখান, যে চিনার সে এমনিই চিনে। কালারগুলো সবগুলোর 100-100, আমার মাজা কোমর মানে নাভি সবই যা আছে 6টারই একই সমান। আর বয়সটা কেমন? বয়স 6 থেকে 7 মাস ভাই। এই লটটা 6 থেকে 7। হ্যাঁ 6 থেকে 7 মাস, 58,000 টাকা দাম। এটা সিরিয়ালের 7 নম্বর। হ্যাঁ এটা হ্যাঁ 7 নম্বর। সিরিয়ালের 7 নম্বর। জি, লটের দাম 58,000। 58,000 টাকা। দেখছেন 8 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। ভাই নাভিটা দেখেন আপনি, গরুর থেকে মনে হচ্ছে নাভি বড়। গরু হিসাবে নাভি অনেক বড় না? তাহলে এই গরু সম্বন্ধে তো বিস্তারিত বলার দরকার আমি মনে করি যে নাই। কম্বলটাও সুন্দর, দড়ি দিয়ে বাঁধা, বাঁশের সাথে যতটুকু দেখা যাচ্ছে তাও মাশাআল্লাহ। ঠিক আছে, আপনি মাজা টাজা দেখান, সম্পূর্ণ সুস্থ। ঠিক আছে, আচ্ছা এটা দেখলেন আপনারা সিরিয়ালের 8 নম্বর। 8 নম্বর, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ 58,000 টাকা দাম। 58,000 টাকার লটের। জি, দেখছেন এটা সিরিয়ালের 9 নম্বর ষাঁড় বাচ্চা। এটাও শাইওয়াল, দেখেন এটার নাভি আরো বড়, ওই 8-এর থেকে দেখেন 9-এর নাভি আরো বড়, মানে কারোর থেকে কেউ কম না, বুঝতে পারলেন? সব দিক দিকে 100-100 আছে, মাজা টাজা খুবই সুন্দর। পার্সেন্ট ভালো হবে। হ্যাঁ, নাভি কম্বল যে সারের আছে সেটাই তো পার্সেন্টেজ সম্পন্ন, আর যেগুলো নাভি বুসুঙ্গা ছোট নাভি, ঠিক আছে, সুট নাই কালার নাই, ওইগুলোই তো অন্য জাতের সাথে করজ থাকে, দেশির পেটের সাথে থাকে। আর আমার গরুগুলো আপনি দেখেন চুটও যেমন, মাজাও সেরকম, নাভিও সে আল্লাহর রহমতে অনেক সুন্দর। বন্ধুরা দেখলেন এটা আপনারা সিরিয়ালে 9 নম্বর ষাঁড় বাচ্চা 58,000 টাকা। 58,000 টাকা। দেখছেন 10 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ 10 নম্বর দেখেন, এটারও দেখেন, নাভি টাভি দেখেন, দেখছেন কত সুন্দর নাভি, মাজা টাজা সম্পূর্ণ সুস্থ। সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। মাথাটা দেখেন, সব ছোট ছোট মাথা। শাহিওয়াল গরুর মাথা হবি ছোট, নাভি হবি বড়, গলা কম্বল হবি, দেখতে খুব সুন্দর আকর্ষণ লাগে। ঠিক আছে, এইগুলো তো সুন্দর যে বেচা হয়। এই গরুরও মাংস থাকে, ফিজিয়ামেরও থাকে, দেশিরও মাংস থাকে, কিন্তু এই গরুগুলো চাহিদা সম্পূর্ণ এই জন্য হয়, এগুলো কালারফুল হয়, অনেক সুন্দর লাগে, যখন হাঁটা চলাফেরা করে তখন শরীরটা মানে দুলানো হয়। এইগুলো তো মানে বড় মানুষের থেকে ছোট বাচ্চারা হাটঘাটে বেশি পছন্দ করে, এবং এই জন্য এটার দামও এরকম বেশি হয়, শুধু কালারের জন্য। আমি যে 6টা ষাঁড় দেখালাম, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই বয়সের যে বয়সের ষাঁড় যে দাম চায় বেচতেছি, অনেক দর্শক হাট সম্বন্ধে অবহিত আছে। ঠিক আছে, তারা হাটের সাথেও আমার দামটা মিলাই নিক, মিলা যদি পছন্দ হয় আমার থেকে নিবে। বন্ধুরা এটা দেখলেন আপনারা 10 নম্বর। 10 নম্বর জি, 58,000 টাকা লট। 58,000 টাকা লট। তারপরে দেখছেন এটা সিরিয়ালে 11 নম্বর, এটা ষাঁড় বাচ্চা। এটাই সর্বশেষ। মাত্রাটা দেখেন, গলা কম্বল দেখেন, নাভিটা দেখেন, হাফ ফিট নাভি, অনেক ভালো নাভি দেখছেন। দেখছেন গরু হিসাবে নাভি কি, মাজাটাও দেখেন, গলা কম্বল দেন, মাথাটুক কতটুকু, মাথাটা সুন্দর দেখছেন, ছোট গোলগা, গলা কম্বলও ভালো।
এগুলো আরো এক্সেপশনাল ভাবে দেখানো যাইতো যদি দড়ি ছেড়ে দিয়ে খোলা মেলা জায়গায় ঘাস খাচ্ছে দড়ি বেরাচ্ছে, যারা অনেক আকর্ষণীয় ভাবে দেখায়। আমার এখনো আকর্ষণ নাই ভাই, ন্যাচারাল ভাবে যা আছে, ব্যবসায়িক মানুষ এর থেকে আর কি দেখাবো। যারা সিনার বোঝার এনারা এইভাবেই চিনবে বুঝবে। আচ্ছা, তাহলে ষাঁড় বাচ্চার লটটা বয়স হবে? বয়স সব 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস। দাম 58,000 টাকা লটে রাখছি। সিঙ্গেলে নিলে যেরকম এই বাচ্চাটা তো 58,000 টাকায় সিঙ্গেলে বেচবো না ভাই, এটা 65,000 টাকা বেচবো হলে। হ্যাঁ, এটা 65-র বাচ্চা, কিন্তু আমি লটে দিছি বুঝলেন। এটার নাভি মনে করেন হাফ ফিট, আরেকটার নাভি আরেকটু 1 ইঞ্চি কম আছে বুঝলেন মনে করেন। তাহলে এইটা যদি 58 নিতে চাই তাহলে পাশেরটা তো আমার 57 বেচা লাগবে, তাহলে এইটা 65 মনে করেন। এইভাবে আমি সিরিয়ালে 6টা গরু মিলাইছি, একটা নেপালিয়ান গির সহ 6টা বাচ্চা মিলাইছি। কোনো দর্শকের পছন্দ হলে ফিক্সড 58,000 টাকা পার পিস। অনেকেই আবার মানে আছে যারা মস্করা করে বা আবার বুঝে না, মনে করে যে 6টা 58,000 টাকা বুঝলেন। তো এই সেই সকল দর্শকেরা যাতে এই মস্করাটা না করে বা না মনে করে, আমার গরু পার পিস 58,000 টাকা। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা সর্বশেষ আমার 11 নম্বর গরু। বাচ্চা, আর আপনারা শুনেছেন 6 থেকে 11। হ্যাঁ, 6 থেকে 11 নম্বর এই 6টা গরু আমি পার পিস 58,000 টাকা। 6টা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে লটে দাম আসবে 58,000 টাকা পিস। জি বন্ধুরা, আপনারা 6 থেকে 11 এই 6টা ষাঁড় বাচ্চা দেখেছেন, দামটা শুনেছেন 58,000 টাকা লট। জি, চলুন আবার একটু ঘুরে দেখি। দেখেন 6 নম্বর এইটা, 7 নম্বর এইটা, 8 নম্বর এইটা, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, প্রত্যেকটা গরু দেখেন মাজা, হাইট, ওয়েট, সাইজ সুইচ একই রকম। 6 থেকে 11 এই 6টা ষাঁড় বাচ্চা লটে দাম 58,000 টাকা। জি, আর দর্শকের উদ্দেশ্যে আমি অনেকদিন পরে আবার এই সাইওয়াল নিয়ে আসছি দর্শকের উদ্দেশ্যে। আমার এই গরুগুলো দেখি জাতমানের সাথে দামের সাথে যদি নেয় ওনারা নিতে পারে। আর একটা কথা, যে যদি কোনো খামারি ভাই, এইগুলো তো পুষার জন্য নিলে 1-2টা নিবে, আর যারা বড় বড় খামারি তারা ইচ্ছা করলে আমার 11টাই নিতে পারে। তা আমার 11টা যদি কোনো ভাই নেয় তাহলে আমি ওই ভাইকে বাংলাদেশের যে প্রান্তেই হোক, এখন নাটোর থেকে হোক, যেহেতু আমার প্রতিবেশী জেলা নাটোর, বা আমার থেকে সর্বোচ্চ জেলা কক্সবাজার, যে জেলা কিনিক, মানে দর্শক যদি নিতে চাই তাহলে আমি ওনাদের জন্য 11টা নিলে কিছু অনার করব অন্যভাবে, ঠিক আছে? সেটা আমার ভিতর থাকে, আমি বললাম না। এখন যদি বলি ভাই গাড়ি ভাড়াটা কম নিব, কথাটা বুঝেন, তাহলে নাটোর জেলার গাড়ি ভাড়া আর কক্সবাজার জেলার গাড়ি ভাড়া মিলবে না। অনেকেই দেয় এই গাড়ি ভাড়া ফ্রি, এই গাড়ি ভাড়া নিয়ে অনেক রকম এখানে মতভেদ আছে, ঠিক আছে? অনেকেই বলে যে কক্সবাজারের ভাড়া তো মিনিমাম 24,000, তাহলে নাটোরের ভাড়া তো 2,000, গাড়ি ভাড়া ফ্রি। তো এরকম না, আমার থেকে এই 11টা গরু যদি কোনো ভাই নেয়, আমি যে দাম বলছি, যে তো 6টা বাচ্চা ফিক্সড 58 রাখছি, ওখানে 2টা বাচ্চা ফিক্সড 95 রাখছি, তো এই 11টাই যদি নেয় তাহলে আমি পার্সোনালি তাকে অনার করব।